টু মাই স্টেম মাই সুইট অ্যান্ড সিম্পল ওয়ার্ল্ড। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আমাদের মাঠে। এসেছি, এই যে দুল্প ঘাস তুললাম, তোমাদের দেখালাম। কেন তুললাম সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি, এই প্রথমবার আমার চ্যানেলে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই যে তুললাম, এবারে জাস্ট যাবো রুমে, তারপর আজকের ভিডিওটা স্টার্ট করবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, খুবই ইন্টারেস্টিং ভিডিও। সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার এক বৌদি কাম ফ্রেন্ড, তাকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো অবশ্যই কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে তো পেরেছো। তার সত্ত্বেও তোমাদের পুরোটা দেখতে হবে। তো চলো এবারে আমরা আজকের ভিডিওটা স্টার্ট করি। তার সঙ্গে আজকে তো আমি একা নই, আমার যে পার্টনার আছে তাকে আমি ওর পাশে নিয়ে নিই। তো চলে আসো। তো এটা হচ্ছে আমার বৌদি কাম ফ্রেন্ড। তো তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে আমি নিয়ে চলে এসেছি বৌদি কাম ফ্রেন্ডকে তোমাদের সাথে একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে। তো আজকে আমি তোমাদের সাথে রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এখানে দুপ্পো ঘাস আছে আর আছে ধানের গাছ আছে। তো এটা দিয়ে আজকে আমি তোমাদের সাথে হাঁচি চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দুজনে কতবার, মানে কম টাইমের মধ্যে ও 5বার আমি 5বার, যে তাড়াতাড়ি পাঁচবার হাঁচিটা কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে। আর যে 5বার না পারবে তাড়াতাড়ি, তার জন্য একটা স্পেশাল পানিশমেন্ট আছে। অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে পানিশমেন্টটা দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো লেটস স্টার্ট নাও। এটা দিয়ে প্রথমে ট্রাই। আমরা এই যে এখানে নিয়ে নিয়েছি দুল্প ঘাস নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আগে হাঁচিটা ট্রাই করব, তারপরে আমাদের এখানে এখানে ধানের গাছও আছে। তারপর এটা যদি না হয় তাহলে এটা দিয়ে ট্রাই করব। আবার এক ধরনের গাছ আছে, এটাও নিয়ে নিয়েছি। ওই দুটোর মাধ্যমে না হলে এটা দিয়েও ট্রাই করব। তো চলো স্টার্ট করা যাক। আগে ফার্স্ট দুল্প ঘাস দিয়ে ট্রাই করি। তো চলো স্টার্ট করো। 5বার করে, যার আগে হবে সে জিতে যাবে। একটা হয়ে গেছে, আমার এখনো হয়নি। আস্তে, ওরকম নয়, মুখ দিয়ে না, নাক দিয়ে করতে হবে। মুখ দিয়ে নয়, নাক দিয়ে। ট্রাই এগেন, সেকেন্ড বার। একবারও হলো না, ওরও কিন্তু হয়নি, কারণ ওর মুখ দিয়ে হয়েছে, নাক দিয়ে হয়নি এখনো। হ্যাঁ, কেউ এখনো হয়নি, সবারই 0-0। একটা, দুটো, তিনটে, এই নাকটাতে ভালো হচ্ছে, এটাতে একদম হচ্ছে না। এটা আমার অপয়ার নোজ। চারটে, আমার হচ্ছেই না। ওর 5টা হয়ে গেছে। চোখ দিয়ে যাবে, আমার 5টা হয়ে গেছে ফ্রেন্ডস, ওরা কিন্তু এখনো হয়নি। আর একটু ট্রাই করে করে দেখা যাক। হচ্ছে না, ওর হচ্ছে না, একবারও হচ্ছে না। আচ্ছা, ওকে 3বার ট্রাই করা হোক, একবারও যদি হয় ঠিক আছে। তো নাও, আর 2বার ট্রাই করো। একবার হলো না, আর 2বার ট্রাই করো। চোখে জল বেরিয়ে গেছে বেচারির। হচ্ছে না, হচ্ছে না, আরেকবার ট্রাই করো। হবে না,
হচ্ছে না। তাহলে ও হেরে গেছে আর আমি জিতে গেছি, ইয়া। এবারে ওকে পানিশমেন্ট দেওয়া হবে। তো আজকের পানিশমেন্ট হলো ওর এয়ার পুলিং করা হবে। যে হেরে যাবে তার জন্য স্পেশাল এটাই, মানে আজকের শাস্তি ছিল। যে হেরে যাবে তার আজকে ইয়ার পুলিং করা হবে। তো আজকে আমি তাহলে ফার্স্ট ডে চ্যালেঞ্জ করলাম, আমি জিতে গেলাম। তার সাথে ওর এর জন্য আছে পানিশমেন্ট, সেটা হচ্ছে ইয়ার পুলিং পানিশমেন্ট। তো চলো এবারে 3বার কান মুলে দেবো আমি। ফ্রেন্ডস হয়ে গেছে। আজকের চ্যালেঞ্জটা হেভি মজা লাগলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। তো আরও মজাদার মজাদার চ্যালেঞ্জ আনতে চলেছি তোমাদের সামনে। তোমাদের আরও কীরকম চ্যালেঞ্জ দেখতে চাও আমার মাধ্যমে তোমরা রিকোয়েস্ট করো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট পূর্ণ করার। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর বাড়াচ্ছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ওকে, বাই বাই।